বন্ধুরা, আমরা সবাই আমাদের সাধারণ বাইকে এইরকম সুপার বাইকের মতো শব্দ পেতে চাই বা শুনতে পছন্দ করি, কিন্তু আমাদের সাধারণ বাইকে অনেক কিছু করার পরও সুপার বাইকের মতো শব্দ পাই না বা কখনোই হয় না। এই শব্দ পাওয়ার জন্য আমরা মার্কেট থেকে আফটার মার্কেট এক্সস্ট বা সাইলেন্সার ব্যবহার করি। এটা করাতে শব্দটা একটু মোটা হয়, কিন্তু সুপার বাইকের মতো স্মুথ ও গম্ভীর হয় না, যা শুনলেই বোঝা যায় যে এটা সুপার বাইকের মতো শব্দ না। কিন্তু কেন এত কিছু করার পরও কি কারণে সুপার বাইকের মতো শব্দ আমরা পাই না? হাজারো চেষ্টা করি। তাহলে চলুন বন্ধুরা, সাধারণ বাইকে কি করলে, কি লাগালে বা কোন কাজটি করলে আমরা সুপার বাইকের মতো শব্দ পাবো তা আজকে জানবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে জানবো সুপার বাইকের এত সুন্দর ও স্মুথ ও গম্ভীর আওয়াজ বা শব্দ হওয়ার আসল কারণটা কি বা কি কারণে হয়। বন্ধুরা, যে কোনো 500 থেকে 600 সিসি উপরের স্মুথ ও গম্ভীর শব্দ হওয়ার আসল কারণ হচ্ছে এই দ্রুতগতির ইঞ্জিন ও একাধিক বেশি সিসির সিলিন্ডার। যেখানে 150 থেকে 200 সিসি এর বাইকে মাত্র একটি সিঙ্গেল সিলিন্ডার ব্যবহার করা হয়, যার কারণে আপনি একটি সাধারণ বাইকে যত কিছুই ব্যবহার করেন না কেন সুপার বাইকের মতো শব্দ পাবেন না। তাই সুপার বাইকের মতো শব্দ পেতে কি করতে হবে বা কিভাবে পাবেন তা জানার আগে আপনাদেরকে বাইকের সিলিন্ডারের ফোর স্ট্রোক সম্পর্কে হালকা করে একটু জেনে নিতে হবে। বন্ধুরা, ইঞ্জিনের ভেতর যে ফাঁপা খালি জায়গাটি থাকে তাকে বলা হয় সিলিন্ডার। আর এই সিলিন্ডারের উপর থেকে নিচ পর্যন্ত পিস্টনটি যতটুকু ওঠানামা করে যে 4টি স্ট্রোক সম্পূর্ণ করে, ইনটেক, কম্প্রেশন, পাওয়ার, এক্সস্ট, তাই এটাকে ফোর স্ট্রোক বলে। এই ফোর স্ট্রোকের কাজটি 150 সিসি থেকে 200 সিসি সিলিন্ডারের ভেতরেও হয়, আবার 4 সিলিন্ডার ইনলাইন ইঞ্জিনের ভেতরেও হয়। বন্ধুরা, সাধারণ ও কম সিসি বাইকে এই সিলিন্ডার একটা ব্যবহার করা হয়, কিন্তু সিসি বাড়ানোর সাথে সাথে যেমন 500 থেকে 600 সিসি এর উপরের বাইকগুলোতে 2টি, 3টি বা 4টা পর্যন্ত সিলিন্ডারের ব্যবহার করা হয়। তাহলে এবার বলি কেন বেশি সিসি বাইকে একের অধিক বেশি সিলিন্ডার ব্যবহার করা হয়ে থাকে, এবং বেশি সিলিন্ডার ব্যবহার করার ফলে সুপার বাইকগুলোতে কেন সুন্দর স্মুথ গম্ভীর শব্দ বা আওয়াজ বের হয়। বাইকে একের অধিকের বেশি সিলিন্ডার লাগানোর কারণ কি, এটা জানার আগে আপনাদেরকে একটু ফোর স্ট্রোক ইঞ্জিনের স্ট্রোক সম্পর্কে বুঝতে হবে। ইঞ্জিনের ভেতর যে খালি ফাঁপা লম্বা জায়গাটি থাকে তাকে সিলিন্ডার বলে। এর ভেতরে পিস্টন আপ ডাউন করতে থাকে এবং পিস্টনটি কানেক্টিং রড দ্বারা ক্র্যাঙ্কশ্যাফটের সাথে লাগানো থাকে। এর ফলে পিস্টনটা আপ ডাউন করলে ক্র্যাঙ্কশ্যাফটটা ঘোরে, কিন্তু ওই পিস্টনটা আপ ডাউন করার জন্য 4টি সাইকেল কমপ্লিট করতে হয় সিলিন্ডারের ভেতর, এবং এক একটি সাইকেলই হচ্ছে এক একটি স্ট্রোক বা ফোর স্ট্রোক। পিস্টনটি ওপর থেকে নিচ পর্যন্ত যে জায়গাটুকু অতিক্রম করে ওই খালি জায়গাটিকে বলা হয় স্ট্রোক। পিস্টনের ভেতর জ্বালানি ও বাতাসের মিশ্রণে আগুন জ্বালিয়ে পিস্টনের মাথায় চাপ সৃষ্টি করে পিস্টনকে আপ ডাউন করানো হয়। কিন্তু পিস্টনের মাথায় একবার আগুন জ্বালানোর জন্য পিস্টনকে এই স্ট্রোকের দূরত্বটাকে 4 বার অতিক্রম করতে হয়। এর কারণে এর নাম ফোর স্ট্রোক ইঞ্জিন। এবং সিলিন্ডারের মাথায় 2টি ভালভ লাগানো থাকে, একটি ইনলেট এবং অপরটি এক্সস্ট ভালভ। প্রথমে ইনলেট ভালভটি খোলার সাথে সাথে পিস্টনের নিচ দিকে নেমে আসে, তখন ওই খোলা ভালভের ভেতর দিয়ে জ্বালানি ও বাতাস খালি সিলিন্ডারে প্রবেশ করে। এটাকে বলে ইনটেক স্ট্রোক। কারণ জ্বালানি ও বাতাস সিলিন্ডারের ভেতর ঢুকছে, তাই তারপর উপরের ইনলেট ভালভটি সাথে সাথে বন্ধ হলে পিস্টনের নিচ থেকে উপরে এসে জ্বালানি ও বাতাসের মিশ্রণকে চাপ দেয় এবং কম্প্রেস করে সজোরে ছোট একটু জায়গার ভেতরে ঢুকিয়ে দেয়। জ্বালানি ও কম্প্রেস করার ফলে প্রচন্ড গরম হয়ে যায় সিলিন্ডারের ভেতর, কারণ কোনো জিনিসের উপর যদি প্রচন্ড চাপ সৃষ্টি করা হয় তাহলে সেটা গরম হয়ে যায়। এখানে পিস্টন জ্বালানি ও বাতাসের সাথে ঠিক একই কাজ করেছে। পিস্টনের নিচ থেকে দেয়া অতিরিক্ত চাপের ফলে বাতাস প্রচন্ড গরম হয়ে যায় এবং দ্বিতীয়বার পিস্টন নিচ থেকে উপরের দিকে ওঠে বাতাসকে প্রেস করতে হয়, তাই এই উপরে ওঠাকে কম্প্রেস স্ট্রোক বলা হয়। এবং সেই কম্প্রেস করা জ্বালানির মিশ্রণের ভেতর প্লাগের মাধ্যমে একটু স্পার্ক করিয়ে বিস্ফোরণ ঘটিয়ে পিস্টন আবার নিচের দিকে নেমে আসে। সিলিন্ডারটি বন্ধ থাকায় বিস্ফোরণের চাপ পিস্টনের ওপরে পড়ে এবং পিস্টন খুব শক্তি নিয়ে নিচের দিকে চলে আসে, যার ফলে পিস্টনের স্ট্রোকের দূরত্বের ওপর থেকে নিচ পর্যন্ত আরেকবার অতিক্রম করে থাকে। আর এই অতিক্রম করা স্ট্রোককে বলে পাওয়ার স্ট্রোক। এই পাওয়ার স্ট্রোকের আসল শক্তিটা পিস্টন এবং কানেক্টিং রড ক্র্যাঙ্কশ্যাফটের উপরে চাপ দেয় এবং ঘোরায়, আর বল বা শক্তিকে আমরা ইংরেজিতে পাওয়ার বলি।
তাই এটাকে পাওয়ার স্ট্রোক বলা হয়। এবং পুনরায় পিস্টন আবার নিচ থেকে উপরের দিকে এসে পুড়ে যাওয়া গ্যাস বা কালো ধোঁয়া দ্বিতীয় এক্সস্ট বাল্ব খোলার সাথে সাথে বের করে দেয়। আর এই ধোঁয়াটাকে এক্সস্ট দিয়ে বের করার জন্য পিস্টনকে আরেকবার যেহেতু নিচ থেকে উপরে উঠতে হয়, তাই একে এক্সস্ট স্ট্রোক বলে। কারণ কোনো কিছু বের হয়ে যাওয়াকে আমরা এক্সিট বা এক্সস্ট বলে থাকি, তাই এই স্ট্রোকটাকে বলা হয় এক্সস্ট স্ট্রোক। তারপর এই কাজ পুনরায় ইঞ্জিন সিলিন্ডারের ভেতর চলতে থাকে যতক্ষণ ইঞ্জিনের স্টার্ট থাকে। বন্ধুরা, আসল কথা হলো ইঞ্জিন তার পুরো শক্তিটা পাওয়ার স্ট্রোক থেকে পায়, যা প্রতিটা সিলিন্ডারের ভেতর এই পাওয়ার স্ট্রোক প্রতি সেকেন্ডে একবার করে হতে থাকে। যেমন কোনো সাইকেলের পেছনের চাকাকে প্যাডেল ছাড়া হাত দিয়ে ঘোরাই, তাহলে সেটাকে আর প্যাডেল মারতে হয় না, ফ্রি হুইলের কারণে পেছনের চাকাটি ঘুরতে থাকে। ঠিক ইঞ্জিনের ভেতর পাওয়ার স্ট্রোকের কারণে বাকি সিলিন্ডারগুলো চলতে থাকে বা শক্তি পায়। তাই একটি সিলিন্ডারের পাওয়ার স্ট্রোক হওয়ার পরের অন্য সিলিন্ডারের পাওয়ার স্ট্রোক হওয়ার আগ পর্যন্ত ইঞ্জিনের শক্তি কিছুটা কমে যায়। আর এই শক্তির ধারাবাহিকতা বজায় রাখার জন্য ইঞ্জিনের সিলিন্ডারের পাওয়ার স্ট্রোক একের পর এক চালাতে থাকে। তাই হাই পারফরমেন্সের সুপার বাইকগুলোতে এর ইঞ্জিনের শক্তিকে বজায় রাখার জন্য একাধিক সিলিন্ডার ব্যবহার করা হয়। মানে একটি ক্র্যাঙ্কশ্যাফটের উপরে বা একই লাইনে 4টি সিলিন্ডার ও পিস্টন ব্যবহার করা হয়, এবং এই প্রত্যেকটা স্ট্রোকের টাইমিং বা সময় আলাদা আলাদা হয়। যদি ইঞ্জিন 4 সিলিন্ডার ইনলাইন হয়, তাহলে ওই 4টি স্ট্রোককে একই সময়ে 4টি সিলিন্ডারের প্রত্যেকটা পিস্টনে সেট করা হয়। মানে যখন প্রথম সিলিন্ডারে কম্প্রেশন হবে, তখন দ্বিতীয় সিলিন্ডারে পাওয়ার হবে এবং তৃতীয় সিলিন্ডারে ইনটেক হবে এবং চতুর্থ সিলিন্ডারে এক্সস্ট স্ট্রোক হবে। মানে এই 4টি আলাদা স্ট্রোক একই সময়ে 4টি সিলিন্ডারের ভেতর একই পাওয়ারের কাজ করে ইঞ্জিনের শক্তি বজায় রাখে। একটি সিলিন্ডারে পাওয়ার স্ট্রোক হওয়ার পর ঠিক একই সেকেন্ডে তার পাশের সিলিন্ডারে পাওয়ার স্ট্রোক হয়ে ইঞ্জিনকে বন্ধ হতে দেয় না, শক্তি বজায় রাখে, পাওয়ার লেস হতে দেয় না, যার ফলে ইঞ্জিনের আরপিএম বেশি হতে থাকে। এভাবেই একের অধিক সিলিন্ডার বাড়িয়ে ক্র্যাঙ্কশ্যাফটের সর্বোচ্চ শক্তি ইঞ্জিনকে দেওয়া হয়ে থাকে। কারণ সিলিন্ডার যতই হোক না কেন, ক্র্যাঙ্কশ্যাফট ইঞ্জিনকে একই শক্তি ডেলিভারি দিবে। এখানে একটি সিঙ্গেল সিলিন্ডার পাওয়ার স্ট্রোক হওয়ার পরে শক্তি কিছুটা কমে পাওয়ার লেস হয়ে আরপিএম কমে যায়। তাই নর্মাল সাধারণ বাইকগুলোতে পাওয়ার লেস হওয়ার কারণে গতি ওঠাতে চায় না প্রচুর অ্যাক্সিলারেট করার পরও। তাই একাধিক সিলিন্ডার থাকার ফলে এখানে এই সমস্যাটি আর হয় না। বাইকে সাইলেন্সার দিয়ে যে আওয়াজ বের হয় সেটা আসলে কিসের বা কোন স্ট্রোকের? আসলে সেটা এক্সস্ট স্ট্রোকের সাউন্ড। কারণ সিলিন্ডারের ভেতর কম্প্রেশন এবং পাওয়ার স্ট্রোক হওয়ার সময় সিলিন্ডারের ভেতর উভয় ভালভ বন্ধ হয়ে থাকে, তাই তাদের আওয়াজ বের হতে পারে না। কিন্তু ইনটেক এবং এক্সস্টের সময় এক্সস্ট ভালভ খুলে ধোঁয়া বের করার জন্য, তাই এক্সস্ট স্ট্রোকের শব্দ বাহিরে বের হয়, আর এটার শব্দই আমরা পাই। আসলে আমরা সাইলেন্সার পাইপ দিয়ে যে শব্দটা পাই সেটা এক্সস্ট স্ট্রোকের শব্দ। কারণ এক্সস্টের সময় পিস্টন নিচ থেকে উপরে এসে খোলা ভালভ দিয়ে কালো ধোঁয়া ঠেলে বের করে দেয়, যার ফলে খোলা ভালভ দিয়ে জ্বালানি পোড়ানোর জোরের একটা শব্দই বের হয়। একটি সাধারণ সিঙ্গেল সিলিন্ডার বাইকের ইঞ্জিনের সিলিন্ডারের একটা এক্সস্ট থেকে আরেকটা এক্সস্ট হওয়ার সময় এর ব্যবধান অনেক বেশি থাকে। কিন্তু একের অধিক সিলিন্ডার বিশিষ্ট যেমন 4 সিলিন্ডার ইনলাইন ইঞ্জিনে একটা এক্সস্ট থেকে আরেকটা এক্সস্ট পর্যন্ত সময় ব্যবধান খুব কম, 1 থেকে 2 ন্যানোসেকেন্ড থাকে। কারণ একটি সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিনে একটা থেকে আরেকটা এক্সস্ট পর্যন্ত যে সময় লাগে, ঠিক একই সময়ে একটি সিলিন্ডারের ইনলাইন ইঞ্জিনে তখন 4টি এক্সস্ট হয়ে যাবে। তাই এদের আওয়াজ কন্টিনিউ হতে থাকে বলে 4 সিলিন্ডারের আওয়াজ এত স্মুথ ও গম্ভীর ফ্রেশ হয়, আর সিঙ্গেল সিলিন্ডারের এক্সস্ট দেরিতে হয় বলে এর আওয়াজ ভেঙে ভেঙে আসে এবং স্মুথ হয় না। তাই বন্ধুরা, আপনার যদি সিঙ্গেল সিলিন্ডারের কোনো সাধারণ বাইক হয়, তাহলে পৃথিবীর যত দামি ও আধুনিক এক্সস্ট বা সাইলেন্সার লাগালেও সুপার বাইকের মতো শব্দ কখনোই পাবেন না। হয়তোবা আফটার মার্কেট সাইলেন্সার লাগিয়ে আওয়াজ একটু মোটা পেতে পারেন, কিন্তু সুপার বাইকের মতো স্মুথ ও গম্ভীর ফ্রেশ শব্দ বা আওয়াজ কখনোই পাবেন না। তাই আপনাকে সুপার বাইকের মতো শব্দ পেতে হলে ইনলাইন 3 সিলিন্ডার অথবা 4 সিলিন্ডারের বাইক কিনতে হবে। ইনলাইন 3 সিলিন্ডার বা 4 সিলিন্ডারের বাইক সবসময় 500 সিসি অথবা 600 সিসি ওপরেই হয়, এর নিচে নয়। কিন্তু রিসেন্টলি কাওয়াসাকি 250 সিসি এর একটি বাইকে পরীক্ষামূলকভাবে 4 সিলিন্ডার ইনলাইন ইঞ্জিন লাগানো হয়েছে, কিন্তু মেইনলি 3 সিলিন্ডার বা 4 সিলিন্ডার ইঞ্জিন 600 সিসি এর ওপরের বাইকেই সব বাইকেই দেওয়া হয়ে থাকে। সাধারণ কোনো সিঙ্গেল সিলিন্ডারের বাইকে আপনি যতই কিছুই লাগান না কেন,
কিন্তু সুপার বাইকের মতো শব্দ আপনি কখনোই পাবেন না। কিন্তু একটা বুদ্ধি বা পদ্ধতি আছে যেটা করে আপনি সুপার বাইকের মতো আওয়াজ পাবেন। যদি আপনি সিঙ্গেল সিলিন্ডারের 4টি বাইক একসাথে দাঁড় করিয়ে একসাথে অ্যাক্সিলারেট লিভার টানা হয়, তাহলে একটা সুপার বাইকের মতো শব্দ সৃষ্টি হবে। তাছাড়া আপনি যতই চেষ্টা করুন না কেন, পৃথিবীতে এমন কোনো সিস্টেম নেই যে আপনি কোনো সিঙ্গেল সিলিন্ডারের সাধারণ বাইকে সুপার বাইকের মতো শব্দ বের করবেন। বন্ধুরা, আশা করি ব্যাপারটি আপনারা পুরোপুরি বুঝতে পেরেছেন। এখন আর নরমাল বাইককে পয়সা নষ্ট করবেন না। ভিডিওটি ভালো লাগলে অন্তত একটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। দেখা হবে তাড়াতাড়ি পরের ভিডিওতে। Yo, yo, microphone check, make it a microphone check. Give it a microphone, I make it a microphone dead. Don't step, microphone check. Give it a microphone, I make it a microphone dead. Don't step to me, newbie, I can truly be microphone check. Give it a microphone, I make it a microphone dead. Don't step to me, newbie, I can truly be